বন্ধুরা, আপনারা এই ভিডিওটি দেখার পর আপনার ধারণা চেঞ্জ হয়ে যাবে। পুরোপুরি ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো স্বাগতম আপনাকে এন্টারটেনমেন্ট টেকের নতুন একটি ভিডিওতে। বন্ধুরা, আপনারা কি জানেন বিমানের ওজন কয়েক হাজার পর্যন্ত হতে পারে? বোয়িং 737 ল্যান্ডিংয়ের ওজন 80,000 উপরে হয়ে থাকে এবং এটা ল্যান্ড করার সময় এটার গতি 250 থেকে 300 কিলোমিটার পর্যন্ত হয়ে থাকে। তারপর এটার টায়ার কখনো ফাটে না। আপনারা কি জানেন এটা কখন সম্ভব হয়? এই টায়ার বানানোর সময় রাবারের সাথে অ্যালুমিনিয়াম এবং স্টিল মিক্স করা হয় এবং গাড়ির টায়ারের তুলনায় 6 গুণ বেশি প্রেসার ভরা হয় এবং এটা টায়ারের বাতাসের পরিবর্তে নাইট্রোজেন গ্যাস ভরা হয়, তাই বিমানের চাকা ফাটে না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করতে পারেন এবং আপনি যদি আমার ইন্টারেস্টিং বা রহস্যময় ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করুন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন।